আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাচ্ছি RH এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে আমরা আছি 1/1 রিং রোড শম্পা মার্কেট RH এন্টারপ্রাইজের শোরুমে। আমাদের এই শোরুমে সকল প্রকার ডিসকাউন্টের ফ্রিজ পেয়ে যাবেন সুলভ মূল্যে, সর্বোচ্চ 55% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। আমাদের এখানে দুই ধরনের প্রোডাক্ট বিক্রি হয়, স্টক লটের ফ্রিজ এবং ইনটেক ফ্রিজ। স্টক লট মিন্স যেই ফ্রিজগুলোতে টুকটাক স্পট ডেন্ট গুতা ঘষা লাগানো আছে এই ফ্রিজগুলো। এছাড়া ফুললি ইনটেক ফ্রিজ পেয়ে যাবেন ফ্যাক্টরি প্রাইসে, অরিজিনাল এবং অথরাইজ ওয়ারেন্টি গ্যারান্টি সহ। এছাড়া আমাদের সকল প্রোডাক্টের ক্ষেত্রে ফ্রি হোম ডেলিভারি তো থাকবেই। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই ফ্রি হোম ডেলিভারি ব্যবস্থা আছে। আমাদের এই মুহূর্তে বিভিন্ন ব্র্যান্ডের ওরিয়ন, কনকা, হাইকো, র্যাঙ্কস, গ্রি, বেকো, এস্ট্রা, সিঙ্গার, আপনার ইলেকট্রা, স্যামসাং এর এছাড়াও আরও বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমরা সকল প্রকার ফ্রিজের ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি সর্বোচ্চ ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে। চলুন ভিউয়ার্স, তাহলে শুরু করা যাক। এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখাবো ওরিয়নের একটি ফ্রিজ, 12 বছরের গ্যারান্টি সহ 162 লিটার 9 সেফটি ফ্রিজ, মাত্র 21,800 টাকা। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে আপনার নর্মাল পার্ট। বেশ চমৎকার একটি ফ্রিজ, 12 বছরের গ্যারান্টি সহ। এর পাশেই রয়েছে তোশিনের ফ্রিজ, তোশিনের বেশ চমৎকার একটি ফ্রিজ, 188 লিটার, মাত্র 26,800 টাকা। উপরে ডিপ এবং নিচে নর্মাল। দেখেন ওয়ারেন্টি কার্ড টার্ড সব রয়েছে, একদম অরিজিনাল প্রোডাক্ট কিনা যাচাই করুন, 100% অথরাইজ প্রোডাক্ট। এর পাশেই রয়েছে আমাদের ওরিয়নের ফ্রিজ, বেশ চমৎকার একটি ফ্রিজ, 18 সেফটি ফ্রিজ, মাত্র 30,800 টাকায়। উপরে ডিপ, বিশাল বড় ডিপ, দেখুন কত বড় ডিপ এবং নর্মাল। ফ্রিজটা বেশ চমৎকার এবং অনেক বড় ফ্রিজ, ওয়ারেন্টি কার্ড সহ আছে, মাত্র 30,800 টাকায় ফ্রি হোম ডেলিভারি। এর পাশে আমাদের কাছে কিছু ডিপ পেয়ে যাবেন। ডিপ ফ্রিজ হচ্ছে মিনিস্টার ডিপ ফ্রিজ, 270 লিটার, 28,800 টাকা এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবেন, 12 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সহ। এছাড়াও এখানে আমাদের কাছে আছে হায়ারের ডিপ ফ্রিজ, হায়ারের স্টক লটের ডিপ ফ্রিজ, এটা পাবেন মাত্র 19,900 টাকা ফ্রি হোম ডেলিভারি, 8 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি সহ। এর পাশে পাবেন মিনিস্টারের আরও একটি ফ্রিজ, 24,900 টাকায়, 170 লিটার, এটা ছোট সাইজ দেখাচ্ছি আপনাদেরকে, ওয়ারেন্টি কার্ডটার সব কিছুই আছে আমাদের কাছে। এটা পাবেন 24,900 টাকায় ফ্রি হোম ডেলিভারি সহ। যারা বড় ফ্রিজ করছেন, স্টক লটের ফ্রিজ দেখেন, বেশ বড়, বিশাল বড় ডিপ ফ্রিজ, ভীষণ কোম্পানির, মাত্র পেয়ে যাবেন 27,800 টাকায়। এছাড়া আরও একটি কালার আছে আমাদের এখানে ডিপ ফ্রিজের, আপনার মিনিস্টার ডিপ ফ্রিজ দেখতে পারেন, নাম্বার 1 ব্র্যান্ড বাংলাদেশের বলা হয়, 12 বছরের গ্যারান্টি সহ মিনিস্টার ফ্রিজ, মাত্র 24,900 টাকায় পেয়ে যাবেন। আমাদের কাছে প্রত্যেকটা ফ্রিজে 8 থেকে 10,000 টাকা শোরুম রেট থেকে আমরা কমে দিয়ে থাকি। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো বেশ চমৎকার একটা তোশিনের ফ্রিজ, এই 14 সেফটি ফ্রিজ, মাত্র 27,800 টাকায়। উপরে ডিপ আর নিচে নর্মাল, এটা হচ্ছে ডিপের পার্ট, এটা হচ্ছে আপনার নর্মালের পার্ট এবং ওয়ারেন্টি গ্যারান্টি সহ, 12 বছরের গ্যারান্টি সহ। এর পাশে কনকার একটা ফ্রিজ আছে বেশ বড়, আপনার 315 লিটার ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, দেখুন ডিজিটাল ডিসপ্লে, একদম ডিজিটাল ডিসপ্লে এবং ইনভার্টার, 71% এনার্জি সেভিং সব, বেশ চমৎকার কালারের ফ্রিজ, মাত্র 39,800 টাকায় ফ্রি হোম ডেলিভারি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকবো। এটা বেশ বড় একটা চমৎকার একটা ফ্রিজ, অরিজিনাল ওয়ারেন্টি কার্ড সহ। প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের শোরুমের অরিজিনাল প্রোডাক্ট থাকবে এবং অথরাইজ ওয়ারেন্টি গ্যারান্টি। এর পাশেই রয়েছে চমৎকার একটি মিনিস্টারের ফ্রিজ, মিরর কালার। যারা মিরর ফ্রিজ নিতে চাচ্ছেন, একদম আয়নার মধ্যে দেখেন প্রতিচ্ছবি সব দেখা যাচ্ছে। এটাও বেশ একটা বড় একটা ফ্রিজ, আপনার 350 লিটারের ফ্রিজ, উপরে ডিপ, নিচে নর্মাল, ওয়ারেন্টি কার্ড টার্ড সহ সবকিছুই পেয়ে যাবেন। এর পাশে কনকা রয়েছে রেড কালার, সেম 315 লিটারের ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, ব্ল্যাক কালারের 315 লিটারের ফ্রিজ, আপনি একই দাম 38,900 টাকা ফ্রি হোম ডেলিভারি। এর পাশে রয়েছে এস্ট্রা, চমৎকার কালার, একটা রোজ ওয়েব একটা ফ্রিজ, এটা হচ্ছে র্যাঙ্কস ইনপুট করে প্রোডাক্টটা, উপরে নর্মাল, নিচে ডিপ। এটা 18 সেফটি ফ্রিজ, যারা প্রোডাক্ট নেবেন দেখেন উপরে নর্মাল এবং নিচে ডিপ ড্রয়ার সিস্টেম, যারা ফ্রিজ করছেন তাদের জন্য একটা বেস্ট একটা প্রোডাক্ট। এর পাশে রয়েছে আরেকটি ফ্রিজ কনকার, ডিজিটাল ডিসপ্লে সিস্টেম। এর পাশে রয়েছে তোশিনের ফ্রিজ, আমি কাছে যেয়ে দেখাচ্ছি, বেশ চমৎকার একটা ফ্রিজ, এটা হচ্ছে উপরে ডিপ এবং নিচে নর্মাল।
এবং অথরাইজ আমি আবারই দেখাচ্ছি, কার্ড টার্ড কিন্তু সবই থাকবে। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে মাত্র 33,800 টাকা, ফ্রি হোম ডেলিভারি সহ। এর পাশে রয়েছে ট্রান্সট্যাকের একটা গ্লোবাল ব্র্যান্ড, ট্রান্সট্যাকের 10 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি সহ। আপনি এটার দাম পাবে 35,600 টাকায়, ফ্রি হোম ডেলিভারি। উপরে ডিপ, নিচে নর্মাল। এটা 257 লিটার। এর পাশে রয়েছে 246 লিটারের ওরিয়নের একটা ফ্রিজ, মাত্র 27,800 টাকা। 246 লিটারের ফ্রিজ 27,800 টাকায় বাংলাদেশে কেউ দিতে পারবে না। 27,800 টাকার ভিতরে একটা 12 বছরের গ্যারান্টি সহ আমি আপনাকে একদম অথরাইজ গ্যারান্টি দিব, গ্যারান্টি কার্ড টার্ড সব দিয়ে দিব। আপনাকে আমি চ্যালেঞ্জ করলাম, এই প্রাইসে আপনাকে কেউ এই প্রোডাক্ট দিতে পারবে না। আমরা ফ্যাক্টরি প্রাইসে আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। এছাড়াও আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে, বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন সাইজের, বিভিন্ন ডিজাইনের প্রোডাক্ট আছে। আমি আপনাকে এক এক করে সবই দেখাবো। এইখানে হচ্ছে হাইকো ফ্রিজ, বেশ বড় একটা ফ্রিজ, 18.8 সেফটি একটা ফ্রিজ। উপরে পার্ট হচ্ছে ডিপ পার্ট এবং নিচে হচ্ছে নর্মাল পার্ট। যারা বড় ফ্রিজ খুঁজছেন, দেখেন অনেকগুলো তাক, অনেকগুলো সেলফ রয়েছে। এটা হচ্ছে আমাদের হাইকো ফ্রিজ, মাত্র 30,800 টাকায় ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন। এখানে চলুন আমরা স্টক লটে কিছু ফ্রিজ দেখাই। এখন পর্যন্ত আমরা ইনটেক ফ্রিজ দেখিয়েছি, আমাদের স্টক লটে ফ্রিজ আছে এই মুহূর্তে। গ্রি ব্র্যান্ডের 16 সেফটি একটা ফ্রিজ, মাত্র 23,600 টাকায়। উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ পার্ট। এই পার্টগুলোতে আসলে ডয়ার ছিল, ডয়ার আসে না বিধায় আমরা এই দিতে পারিনি। দেখেন ওয়ারেন্টি কার্ডটার সবকিছু রয়েছে, আপনি 8 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এর পাশে আরেকটা রয়েছে ইলেকট্রা ভার্টিক্যাল ডিপ ফ্রিজ। যারা ভার্টিক্যাল ডিপ ফ্রিজ খুঁজছেন তাদের জন্য এই প্রোডাক্টটা। দেখেন ফুললি ইনটেক, হালকা একটু স্পট ডেন্ট আছে, এজন্য দাম কম। পুরোটাই ডিপ ফ্রিজ, ডয়ার সিস্টেম ডিপ ফ্রিজ। এর পাশে রয়েছে হায়ারের একটা ফ্রিজ, 10 বছরের ওয়ারেন্টি সহ হায়ারের ফ্রিজ। উপরে ডিপ, নিচে নর্মাল, মাত্র 29,800 টাকায়। কত বড় ফ্রিজ, আপনার 29,800 টাকায় আমি আপনাকে দিতে পারবো। এছাড়াও আরো একটা হায়ারের ফ্রিজ রয়েছে এখানে, ব্ল্যাক কালার। যারা ডয়ার সিস্টেম এন্ড ডিপ ফ্রিজ করছেন, মাত্র 27,800 টাকায় আপনাকে দিতে পারবো হচ্ছে এই ফ্রিজটি। সবকিছুই রয়েছে, প্রায় 16 সেফটি একটি ফ্রিজ। এখানে হায়ারের একটা বড় ফ্রিজ আছে, যারা নন ফ্রস্ট ফ্রিজ করছেন, নন ফ্রস্ট ফ্রিজের জন্য। এটা হচ্ছে উপরে হচ্ছে নর্মাল, উপরে ডিপ, নিচে নর্মাল। প্রত্যেকটা আলাদা আলাদা বক্স আছে, নিচে ফ্রুট বক্স আলাদা, ভেজিটেবল বক্স আলাদা, মেডিসিনের বক্স আলাদা। হাইলি ডেকোরেটেড একটা ফ্রিজ, এখানে আইসক্রিমের বক্স আলাদা আছে। বেশ চমৎকার ফ্রিজ, 319 লিটারের ফ্রিজ, মাত্র 32,600 টাকা, 8 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি সহ এবং ফ্রি হোম ডেলিভারি তো পেয়ে থাকবেন। এছাড়া আমাদের কাছে সিঙ্গারের ফ্রিজ রয়েছে, সিঙ্গারের এটাও একটা ফ্রিজ, বেশ চমৎকার। ভিতরে ডেন্ট, এই দেখেন, এই ডেন্টের জন্য আমাদের কাছে চলে আসছে। এছাড়া সবকিছুই কিন্তু একদম ইনটেক রয়েছে, মাত্র 25,600 টাকায় পেয়ে যাবেন এই ফ্রিজ। এছাড়া আমাদের কাছে এখানে সিঙ্গার প্রো আরো একটা ফ্রিজ রয়েছে, এটা হচ্ছে যারা ডয়ার সিস্টেম নিতে চাচ্ছেন। দেখেন ফুললি ইনটেক, সবকিছুই আছে। এখানে নিচে একটু ফাটা, এই ফাটাটার কারণে দামটা কম, মাত্র 24,800 টাকায় আমাদের কাছে এই ফ্রিজটি পেয়ে যাবেন, ফ্রি হোম ডেলিভারি সহ। এর পাশে রয়েছে হায়ারের একটা ফ্রিজ, 245 লিটার, উপরে ডিপ এবং নিচে নর্মাল, মাত্র 27,800 টাকায় ফ্রি হোম ডেলিভারি সহ পেয়ে যাবেন। এর পাশে হায়েস্ট একটা ফ্রিজ রয়েছে 21,800 টাকায়, 195 লিটারের ফ্রিজ পেয়ে যাবেন। উপরে নর্মাল, নিচে ডিপ। আমি আবারই বলছি, আমাদের 8 বছরের কম্প্রেসরের ওয়ারেন্টি, 3 মান্থ পার্টস রিপ্লেসমেন্ট, 3 মান্থ ফ্রি হোম সার্ভিস এবং 8 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি এবং 7 ডে প্রোডাক্ট রিপ্লেসমেন্ট থাকবে। আপনি চাইলে 7 দিনের ভিতরে আমরা প্রোডাক্ট চেঞ্জ করে দিব যদি আমাদের কোনো প্রোডাক্টের ডিফল্ট হয়। চলুন আমাদের আরো কিছু ফ্রিজ দেখাচ্ছি। এখানে 23,800 টাকা ওরিয়নের একটা ফ্রিজ পেয়ে যাবেন, 178 লিটার, উপরে ডিপ এবং নিচে নর্মাল। আমি আগেই বলছি, আমাদের প্রত্যেকটা ফ্রিজের কিন্তু ওয়ারেন্টি, গ্যারান্টি কাগজ সবকিছুই কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, অথরাইজ ওয়ারেন্টি কাগজটাকে সহ, এবং ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন। কনকার এখানে রয়েছে আপনার 240 লিটারের একটা ফ্রিজ, বেশ বড়, মাত্র 33,600 টাকায়, উপরে ডিপ, নিচে নর্মাল এবং ওয়ারেন্টি কার্ড টার্ড সহ সবকিছুই পেয়ে যাবেন। এর পাশে রয়েছে বেশ বড় একটা ফ্রিজ, হাইকো ফ্রিজ, বেশ চমৎকার একটা ফ্রিজ। এই ফ্রিজটা পেয়ে যাবেন, বেশ চমৎকার, 282 লিটারের ফ্রিজ, নতুন কালেকশন আমাদের কাছে, জাপানি টেকনোলজি, বেশ চমৎকার ফ্রিজ, মাত্র 37,800 টাকায়। এর পাশে কনকার রয়েছে। এখানে ওরিয়নের আরো একটি বড় ফ্রিজ দেখতে পাচ্ছি, মাত্র 30,800 টাকা, 18 সেফটি একটা ফ্রিজ, 270 লিটার ভিতরে ব্যবহার করতে পারবেন। দেখেন কত বড় ফ্রিজ, ওয়ারেন্টি কার্ড টার্ড সহ পেয়ে যাবেন। এর পাশে আছে তোশিনের ফ্রিজ, এর আগেও দেখিয়েছি, এদের বেশ কয়েকটা কালার। তোশিনের ফ্রিজগুলো সাধারণত 24,000, আপনাদের হচ্ছে 27,000 থেকে শুরু করে
আমাদের 33,000 টাকা পর্যন্ত আছে। এখানে 16 সেফটি, 14 সেফটি, 18 সেফটি বিভিন্ন সাইজের এই ফ্রিজগুলো পেয়ে যাবেন। মার্কেটে কিন্তু অনেক দাম, 40,000-এর কাছাকাছি দাম, কিন্তু আমাদের এখানে মাত্র এই কম টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। 8 থেকে 10,000 টাকা করে কম পেয়ে যাবেন, ফ্রি হোম ডেলিভারি সহ। এছাড়া 350 লিটারের একটা হাইকো ফ্রিজ আছে, ফুললি ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, মাত্র 38,800 টাকায়। এখানে আপনাদের আরো আছে ট্রান্সটেকের ফ্রিজ। এখানে দেখেন চমৎকার চমৎকার কালার, বেশ চমৎকার কালারের তোশিনের ফ্রিজ মাত্র 29,800 টাকায়। এখানে কনকা ব্ল্যাক কালার একটা ফ্রিজ আছে 37,900 টাকা, ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, ডিজিটাল ফুললি টাচ সিস্টেম, 71% এনার্জি সেভিং সহ। আমি এদের বেশ কয়েকটা কালার দেখিয়েছি, এদের কয়েকটা সাইজও আছে, আপনার দেখতে পাবেন, ওয়ারেন্টি কার্ড টার্ড সহ সবকিছুই আছে। এর পাশে এক্সট্রা এটা বেশ একটা সুন্দর একটা চমৎকার একটা ডিজাইন, মাত্র 29,800 টাকায় 18 সেফটি একটা ফ্রিজ পেয়ে যাবেন 29,800 টাকায়। উপরে ডিপ, নিচে নর্মাল, বেশ চমৎকার। এর পাশে গোল্ডেন কালার একটা চমৎকার ফ্রিজ আছে, দেখার মতো, একদম আনকমন একটা কালার, গোল্ডেন টেক্সচারের। এটা হচ্ছে কনকা ব্র্যান্ড, ডিজিটাল ডিসপ্লে সিস্টেম সহ মাত্র 37,900 টাকায় পেয়ে যাবেন এই ফ্রিজটি। এটা হচ্ছে আপনার 20 সেফটি সাইজের, বেশ বড়, বেশ বড়। এখানে বাস্তবে আসলে দেখলে বুঝতে পারবেন। আমাদের কিছু নতুন কালার চলে আসছে। এখানে একটা ওরিয়নের আরো একটা নতুন ডিজাইন আছে, আপনার 246 লিটার, মাত্র 27,800 টাকা। উপরে ডিপ, নিচে নর্মাল। এই মুহূর্তে আমি আপনাদেরকে একটা চমৎকার প্রোডাক্ট দেখাবো। দেখেন, 4 দরজার ফ্রিজ। যারা 4 দরজার ফ্রিজ দেখেন নাই, আমি আপনাদেরকে 4 দরজার ফ্রিজ দেখাচ্ছি। এটা পার্ট বাই পার্ট খোলা যায়। এটা হচ্ছে 2টা পার্ট, উপরে এটা, এই পার্টটা হচ্ছে নর্মালের পার্ট এবং নিচে হচ্ছে ডিপের পার্ট। নিচে ডিপ, উপরে নর্মাল। আপনি এত বড় একটা ফ্রিজ আমি আপনাদেরকে দিচ্ছি মাত্র 49,800 টাকায়, ফ্রি হোম ডেলিভারি সহ। 2টা কালার আছে আমাদের কাছে, একটা ব্ল্যাক কালার এবং একটা সিলভার কালার, মাত্র 49,800 টাকায় ফ্রি হোম ডেলিভারি। এর পাশে এছাড়াও আমাদের কাছে ওরিয়ন আরেকটা ফ্রিজ আছে 26,800 টাকায়, 218 লিটারের একটা ফ্রিজ, উপরে ডিপ, নিচে নর্মাল। কালারগুলো দেখেন, বেশ চমৎকার কালার, 12 বছরের গ্যারান্টি সহ এবং 6 মাস পর্যন্ত ওরিয়নের ক্ষেত্রে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। 6 মাস পর্যন্ত প্রোডাক্ট রিপ্লেসমেন্ট পাবেন। এখানে কনকা আছে। এখানে যারা কোকের ফ্রিজ খুঁজছেন, বেভারেজ কুলার, আমাদের স্যামসাং ইলেকট্রা ব্র্যান্ডের একটা কোকের ফ্রিজ আছে আমাদের কাছে, মাত্র 27,800 টাকায়, 188 লিটার। এছাড়া আমাদের দেখেন একটা ভার্টিক্যাল ডিপ ফ্রিজ আছে। যারা এক্সক্লুসিভ ডিপ ফ্রিজ খুঁজছেন, দেখেন কত বড় ডিপ, বিশাল বড়, 1 2 3 4 5 6 7টা ডয়ার এবং ডিজিটাল ডিসপ্লে সিস্টেম সহ এই ভার্টিক্যাল ডিপ ফ্রিজ পেয়ে যাবেন মাত্র 37,900 টাকা। মার্কেটে প্রায় 68,000 টাকা এর দাম রয়েছে। এছাড়া আমাদের কাছে এখানে ওরিয়নের আরো একটা ফ্রিজ আছে, চমৎকার ফ্রিজ। যারা ডয়ার সিস্টেম নিতে চাচ্ছেন, ছোট ফ্রিজ, মাত্র 25,900 টাকায় ফ্রি হোম ডেলিভারি সিস্টেম সহ ওরিয়নের ফ্রিজ, সকল প্রকার ওয়ারেন্টি গ্যারান্টির কাগজপত্র সবকিছুই থাকবে। এছাড়া আরো কনকার ফ্রিজ আছে। এখানে ওরিয়নের বেশ বড় একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এটা 20 সেফটি একটা ওরিয়নের একটা বড় ফ্রিজ, উপরে ডিপ, নিচে নর্মাল। যারা বড় ফ্রিজ খুঁজছেন, যারা বড় ডিপ চাচ্ছেন, তাদের জন্য দেখেন 110 কেজি ক্যাপাসিটি ডিপ, 110 কেজি এবং বেশ বড় নর্মাল, ওয়ারেন্টি কার্ড টার্ড সহ 12 বছরের গ্যারান্টি এবং 6 মাসের রিপ্লেসমেন্ট পাবেন। আচ্ছা, এখানে ট্রান্সটেক আছে, ফিলিপসের ট্রান্সটেকের প্রোডাক্ট, 278 লিটার, মাত্র 38,400 টাকা, 50,000 টাকার উপরে দাম। দেখেন এখানে তোশিনের প্রোডাক্ট, কত চমৎকার কালারগুলো দেখেন, কালার কম্বিনেশনগুলো দেখেন কত চমৎকার। মনে আছে ফুল এখনই ফুটবে কিংবা ফুটে আছে, বেশ চমৎকার কালার। উপরে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ডয়ার সিস্টেম ফ্রিজ, মাত্র 32,800 টাকা। এর পাশে রয়েছে আরো একটা কালার, কলিফ্লাওয়ার। কালারগুলো এক একটা থেকে এক একটা জোস বলাই যায়। এখানেও আছে বেশ চমৎকার চমৎকার কালার। মূলত এই ছিল আজকের আমাদের ভিডিও। আশা করি আমাদের সকল প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন এবং ভালো লাগবে। আপনি আসেন, আমাদের প্রতিনিয়ত আমাদের প্রোডাক্ট চেঞ্জ হয়, নতুন নতুন প্রোডাক্ট আসে, নতুন নতুন দামের প্রোডাক্ট আসবে। এই মুহূর্তে আমাদের কাছে 20,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 30-35,000, 50,000 টাকা পর্যন্ত আমাদের কাছে ফ্রিজ আছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই ফ্রি হোম ডেলিভারি আমাদের প্রাইজের সাথে সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি দিয়ে থাকি এবং অথরাইজ ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে। ধন্যবাদ।